কোরআনের একটি আয়াত 7 বার পড়ুন, দুনিয়া ও আখিরাতের সকল প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। যে ব্যক্তি এই আয়াতটা 7 বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল অভাব দূর করবেন। অসুস্থ ব্যক্তি 7 বার পরে পানিতে ফু দিয়ে সেই পানি খেলে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করবেন। 7 বার পড়লে পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করবেন, অভাব দূর করবেন, বিপদ দূর করবেন। এরকম চমৎকার একটি আমল আর হতে পারে না। আয়াতটি হচ্ছে সূরা তাওবার সর্বশেষ আয়াত, 129 নম্বর আয়াত। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।